আমাদের আধুনিক জীবনে কাজে লাগে না বলে বাংলা ক্যালেন্ডারের ব্যবহার প্রায় উঠেই গেছে। বাট ক্যালেন্ডারের পাতা না দেখে কিছু কিছু ঋতুর আগমন বেশ টের পাওয়া যায়। এখন চলছে প্রকৃতিতে শরৎকাল। এই সময় প্রকৃতি হয় স্নিগ্ধ, শান্ত ও কোমল। আকাশে ছুটে চলে মেঘের খেয়া, নদীর কূলে বাতাসে দোলে সাদা মেঘের মতো কাশফুল, স্নিগ্ধতার আবেশ ছড়িয়ে পড়ে চারদিকে। শরতের আবহ না থাকলেও প্রকৃতিতে, তবুও চারপাশে তার রাজত্ব। বলছি সাদা বসন আর জাফরান রঙে মোড়া শুভ্রকুমারী শিউলির কথা। খুবই সাধারণ এক ফুল শিউলি রাতের আধারে নিজের রূপ পুরোটা ছড়িয়ে বাতাসে বিলিয়ে দেয় নেশা লাগানোর সুবাস, আর ভোরের আলো ফুটলেই ঝরে পড়ে সাদা কমলা গালিচা তৈরি করে। অভিমান কিংবা লুকোচুরি করে এই শিউলি। শরৎ আর হেমন্তের প্রকৃতির প্রতীক শিউলি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অথবা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মুগ্ধ হয়েছিলেন এই শিউলির রূপে। ঋতুরানী শরতের একটি শ্রেষ্ঠ উপহার শিউলি ফুল। ছোট ছোট কমলা আর সাদা রঙের মিশ্রণে এ ফুল অসম্ভব সুন্দর লাগে দেখতে। শিশির ভেজা পথে বা সবুজ ঘাসের গালিচায় ঝরে পড়া কমলা সাদার এই শিউলি ফুলের সৌন্দর্যে চোখ আটকে যাবে প্রতিটি মানুষেরই, যেমন আটকে গেছে আমার। কুয়াশা জড়ানো ঝিরিঝিরি শীতল বাতাস এই ফুলের মিষ্টি সুবাস ছড়িয়ে দেয়। আবহমান বাংলার চিরচেনা শিউলি ফুল সেই পৌরাণিক কাল থেকে কত গান, কাব্য, সাহিত্য রচিত হয়েছে তার কোনো হিসেব নেই। যে ভালোবেসে যেভাবেই ডেকেছে সেভাবেই কিন্তু শিউলি শোভা পেয়েছে। শিশিরের শিউলি, শরতের শিউলি, শীতের শিউলি, কত নামে ডেকেছেন কতজন। শরৎ ও হেমন্তে শিশির ভেজা সকালে ঝরে থাকা শিউলি অসম্ভব সুন্দর দৃশ্য তৈরি করে। যদিও আজকাল সেটা সচরাচর দেখা যায় না এই ইট পাথরের শহরে। শিউলি ফুলের কলিরা মুখ তুলে সন্ধ্যায়, বেলা ডোবার পর থেকে ফুটতে থাকে। বাতাসে ভেসে আসা বৃষ্টি সুবাস জানিয়ে দেয় তার অস্তিত্ব। শিউলি ফুলের আয়ু বড়ই স্বল্প, ঝরে পড়ে সূর্যোদয়ের আগেই। গাছতলা ভরে ওঠে সাদা ফুলের স্নিগ্ধ সমারোহে। বাড়ির চারপাশে শিউলি গাছ থাকলে ভোরে ঘুম থেকে উঠে ছেলেপুলুদের তার তলায় ফুল কুড়াতে যাওয়ার উৎসাহ আনন্দ চিরকালের। সেই স্মৃতি হয়তো আজ আমাকেও ফিরিয়ে নিয়ে গেছে শিউলি সুরভিত শৈশবের সেই দিনগুলোতে। শিশির ভেজা সকালে ঝরে থাকা শিউলি ফুলকে কখনো কখনো দুঃখের বৃক্ষ, বিষণ্ণ বৃক্ষ বলা হয়, কারণ দিনের আলোতে এ ফুল তাদের উজ্জ্বলতা হারিয়ে ফেলে। শিউলি কেবল কবিদেরই বিমুগ্ধ করেনি, যুগে যুগে তার অসংখ্য মুগ্ধ অনুরাগী তৈরি হয়েছে। এই শিউলি ফুলের পেছনে লুকিয়ে রয়েছে কিছু পৌরাণিক কাহিনী। নাগরাজের অপরূপা লাবণ্যময়ী কন্যা পারিজাতিকা সূর্যের প্রেমে পড়েন, কিন্তু দিনমণির কাছে সে পবিত্র প্রেম নজরে পড়ে না। শেষে দিনমণি সূর্যকে না পেয়ে পারিজাতিকা আত্মহনন করেন। তার দেহের ভস্ম পারিজাত ফুল রূপে স্বর্গে ফুটে ওঠে। সূর্যের স্পর্শ মাত্রই সে নীরব ব্যর্থ প্রেমিকার মতো ঝরে পড়ে মাটিতে। এই পারিজাত হলো স্বর্গের শ্রেষ্ঠ কুসুম, পারিজাত শিউলিরই নামান্তর। পুষ্পপুরাণে রয়েছে অন্য গল্প, পারিজাত স্বর্গের ফুল। শরৎ হেমন্তের সকালে শিউলির সৌরভ বাঙালির প্রাণে আনে উৎসবের মেজাজ। শ্রীকৃষ্ণের দুই পত্নী সত্যভামা ও রুক্মিণীর মনে খুব দ্বন্দ্ব যে কৃষ্ণ কাকে বেশি ভালোবাসেন, সত্যভামা না রুক্মিণী কাকে। কৃষ্ণ উদাসীন থাকেন এ প্রশ্নে। শেষে একদিন তারা আবদার করলে পারিজাত ফুল যদি কৃষ্ণ এনে দিতে পারেন স্বর্গ থেকে, তাহলেই বোঝা যাবে কৃষ্ণের পত্নী প্রেমের গাঢ়ত্ব। কৃষ্ণ স্বর্গ থেকে চুপি চুপি পারিজাত বৃক্ষ চুরি করে আনেন। সত্যভামা সকালে ঘুম ভেঙে দেখেন তার প্রাসাদে একটি অপূর্ব পারিজাত বৃক্ষ এবং সেই ফুলের গুচ্ছ বিছিয়ে রয়েছে রুক্মিণীর প্রাসাদ কোণে। এদিকে স্বর্গের ফুল পারিজাত চুরির অপরাধে দেবরাজ ইন্দ্র অভিশাপ দেন। পারিজাত কেবল ফুল ফুটেই ঝরে যাবে, ফল হবে না কখনো সে ফুলের। তা না হোক, আমরা তো শিউলি, শেফালিকা, পারিজাত যে নামেই ডাকা হোক,
তার ফুলটাই ভালোবাসি। শরৎ ঋতু শ্রেষ্ঠ সে ফুল। শরতের শুভ্রতা, স্নিগ্ধতা ও পবিত্রতার প্রতীক শিউলি ফুল। বলা হয়ে থাকে সূর্যের সাথে এই ফুলের ভীষণ আড়ি, তাই তো রাত পোহালেই মাটিতে ঝরে পড়ে।